আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আমার আম্মু আমার ছোটো বোন গিয়েছিলাম শপিংয়ে। জাস্ট এমনিতে ছোটোখাটো শপিং করার জন্য আমি আর আমার ছোটো বোনের শাড়ি কিনেছিলাম টেরিবাজার থেকে। দেন আমরা গিয়েছিলাম নিউ মার্কেটে। শাড়ি কেনার ফুটেজটা এখানে নাই, কারণ তখন আমাদের হাতে ফোন ছিল না। তারপর নিউ মার্কেটে গিয়েছিলাম শাড়ির ব্লাউজগুলো সেলাই করার জন্য। ব্লাউজের ডিজাইন কীরকম হবে সেটা আমি টেলরকে বুঝাই দিচ্ছিলাম। বুঝাই দেওয়ার পর তারপর আমরা চলে যাই আমার আম্মুর জন্য চুড়ি দেখতে একটা জুয়েলারি শপে। এরপর আমরা জুয়েলারি শপে যাওয়ার পরে অনেকগুলো চুড়ি দেখি, আর যে চুড়িটা পছন্দ হচ্ছিল ওই চুড়িটা আমরা আমার আম্মুর হাতে পরে দেখছিলাম কেমন লাগছিল আমার আম্মুর হাতে। আর অনেকগুলো চুড়ি দেখার পর এই চুড়িটা আমাদের পছন্দ হয়, আমার আম্মুর হাতেও পরে। আর মাশাআল্লাহ আমার আম্মুর হাতে অনেক সুন্দর লাগছিল এই চুড়িটা। আসলে আমাদের চুড়িটা পছন্দ হলেও আমরা একটু কনফিউজ ছিলাম যে আমার জন্য চুড়ি নিব কি না। আমার আম্মু নিজেও কনফিউজ ছিল, তাই আমরা পাশের দোকানে চলে যাই আরও কিছু চুড়ি দেখতে। এরপর আমরা অনেকগুলো চুড়ি দেখি, আর যে চুড়িগুলো আমাদের ভালো লাগছিলো ওগুলো আমার আম্মুর হাতে ট্রায়াল দিয়ে দেখছিলাম ওগুলো আমার আম্মুর হাতে কেমন মানাচ্ছিল। আর ফাইনালি এই চুড়িটা আমার অনেক পছন্দ হয়, আর আমার আম্মুর আমার ছোটো বোনের সবার অনেক বেশি পছন্দের চুড়িটা। তারপর আম্মুকে বললাম এই চুড়িটা ট্রায়াল দিয়ে দেখতে, অ্যান্ড আমার আম্মুরও অনেক ভালো লাগে চুড়িটা। কিন্তু আনফর্চুনেটলি এই চুড়ির সাইজটা আমার আম্মুর ওই দোকানে ছিল না। আমার আম্মুর হাত ছোটো, কিন্তু এই চুড়ির সাইজটা অনেক বড় ছিল, তাই এই চুড়িগুলো আমার আম্মুর হাতে হচ্ছিল না। ওরা অনেক খুশি চুড়িটা, কিন্তু পাই নাই। তারপর আমরা আবার অন্য শপে চলে গেলাম। অনেক ঘোরাঘুরি করার পরও আসলে আমার আম্মুর জন্য আমাদের আর সেকেন্ড কোনো চুড়ি পছন্দ হয় নাই। তা আমরা প্রথমে যে দোকানে গিয়েছিলাম আমরা সেই দোকানে আবার ব্যাক করি, আর প্রথমে চুড়িটা নেওয়ার জন্য আমরা চাইছিলাম যখন চুড়িটা নিচ্ছি চুড়ির সাথে ম্যাচ করে একটা আন্টিও নেব। কিন্তু আমরা অনেকগুলো আন্টি দেখার পর আসলে কোনো আন্টি ওই চুড়ির সাথে ম্যাচ হচ্ছিল না, তাই আমরা কোনো আন্টি আর নিতে পারি না আমার আম্মুর জন্য। চুড়িটা প্যাকিং করার আগে আমি আবার চেক করে নিয়েছিলাম যে চুড়িটা ঠিক আছে কি না। আপনারা যখন কোনো জিনিস কিনবে অবশ্যই চেক করে দেখবেন আসলে জিনিসটা সব কিছু প্রপারলি ঠিক আছে কি না। তারপর আমার আম্মু কিছু আবার অর্নামেন্টস দেখে, যদিও কেনে না জাস্ট দেখে আমার আম্মু। তারপর আমরা চলে যাই একটা জুতোর দোকানে আমার আব্বুর জন্য জুতা কিনতে। এরপর আমরা আমার আব্বুর জন্য জুতা কিনতে ডাটা বাজারে যাই। ওখানে আমরা অনেকগুলো জুতা দেখি, যে জুতোটা পছন্দ হচ্ছিল ওটা দোকানদারকে বলার পর উনি আমার আব্বুর সাইজটা নিয়ে আসছিল। এবং যখন জুতার কালার সাইজ সব আমাদের পছন্দ হয়, তারপর আমার আম্মুকে বলছিলাম যে আমার আম্মুর জুতোটা পছন্দ হয়েছে কিনা। আসলে কারণ সাথে আমার আব্বু ছিল না, তাই আসলে আব্বুকে বলতে পারছিলাম না। আমার আম্মুর চয়েসে আমরা আব্বুর জুতোটা নিয়ে ফেলি। দেন আমরা আব্বুর জুতোটা পছন্দ হয় ওটা নিয়ে ফেলি, এবং নিয়ে আমরা আসলে ওখানে চলে আসি। এরপর আমি যাই আমার বাগানের জন্য কিছু গাছ কিনতে, কারণ আমার বাগানে অনেকগুলো গাছ মরে গেছে। আর নিউ মার্কেটের নিচে যে নার্সারিটা রয়েছে ওখানে খুব সুন্দর গাছ পাওয়া যায়। আর আমার বাগানে শুধু ইনডোর প্ল্যান্টগুলো হয়, ছায়ের মধ্যে যে গাছগুলো হয় ওগুলো শুধু আমার বারান্দায় হয়, কারণ আমার বারান্দায় কোনো রোদ আসে না। আমার বাগানের জন্য বেশি বেশি আমার স্পেশাল গাছগুলো কিনতে হয়। অনেকগুলো গাছ দেখার পর যদিও কিছু গাছ আমার পছন্দ হয়, কিন্তু ওর দামটা খুব বেশি পড়ছে, তাই আমার আসলে গাছ আর নেওয়া হয়নি। এরপর আমরা হালকা পাতলা নাস্তা করতে চলে যাই, অ্যান্ড কিছু নাস্তা পার্সেল করে আমার বাসার উদ্দেশ্যে রওনা হই। আসলে আজকের শপিং ব্লগটা আসলে আমার আম্মু আব্বুর জন্যই করা, যে সামনে 25 তারিখ আমার আম্মু আব্বুর অ্যানিভার্সারি। তো অ্যানিভার্সারির জন্য আমার আর আমার ছোটো বোনের তরফ থেকে আমার আম্মু আব্বুর জন্য আজকে অ্যানিভার্সারি গিফটগুলো কিনলাম, আর কী করলাম সব কিছু আপনার সাথে শেয়ার করলাম। এইটুকুই। আশা করছি আজকে এই র্যান্ডম শপিং ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন কেমন লেগেছে। আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।